আতঙ্ক ছড়াচ্ছে কাফ সিরাপের। মাত্র 14 দিনের মধ্যে 9 শিশুর মৃত্যু হয়েছে মধ্যপ্রদেশে। রাজস্থান থেকেও এসেছে 2 জনের মৃত্যুর খবর। এই পরিস্থিতিতে তামিলনাড়ু সরকার সেখানে কোল্ড্রিফ নামের বিতর্কিত সেই সিরাপের বিক্রি নিষিদ্ধ করার সিদ্ধান্ত নিল। সেই সঙ্গে বাজার থেকে ওই সিরাপের সমস্ত বোতল সরানোর নির্দেশও দেওয়া হয়েছে। দক্ষিণী রাজ্যের খাদ্য সুরক্ষা ও ওষুধ প্রশাসন বিভাগের তরফে জানানো হয়েছে, বিভিন্ন এলাকায় ওই সিরাপ প্রস্তুতকারী কারখানাগুলিকে এই সংক্রান্ত নির্দেশ দেওয়া হয়েছে। সংবাদ সংস্থা পিটিআইকে জানানো হয়েছে, রাজস্থান, মধ্যপ্রদেশ ও পুদুচেরিতে পাঠানো হতো সিরাপগুলি। নমুনা সংগ্রহ করে পাঠানো হচ্ছে সরকারি ল্যাবরেটরিতে। দেখা হবে ওই ওষুধে সত্যি ডাইলিথিন গ্লাইকল নামের বিশেষ রাসায়নিকটি আছে কিনা। এদিকে শুক্রবারই স্বাস্থ্য মন্ত্রকের তরফে সমস্ত রাজ্য ও কেন্দ্রশাসিত অঞ্চলগুলিতে নির্দেশ দেওয়া হয়েছে, 2 বছরের কম বয়সীদের কোনোভাবেই কফ সিরাপ প্রেসক্রাইব করা যাবে না। গত কয়েকদিন ধরেই মধ্যপ্রদেশের ছিন্দওয়ারা ও রাজস্থানের সিকার এলাকায় পরপর শিশু মৃত্যুর ঘটনা ঘটেছে। সামান্য জ্বর থেকেই আচমকাই কিডনি বিকল হয়ে মৃত্যু হচ্ছিল তাদের। বৃহস্পতিবার পর্যন্ত সব মিলিয়ে ছিন্দওয়ারাতেই 9 শিশুর মৃত্যু হয়েছে। ইতিমধ্যেই কফ সিরাপ নিয়ে বিশেষ সতর্কতা জারি করা হয়েছে ছিন্দওয়ারায়। জ্বর হলেই অসুস্থ শিশুটিকে সরকারি হাসপাতালে 6 ঘন্টার জন্য নজরদারিতে রাখা হচ্ছে। অবস্থার অবনতি হলে শিশুদের জেলা হাসপাতালে পাঠানো হচ্ছে। প্রাইভেট চিকিৎসকদের বারণ করা হয়েছে তারা যেন জ্বরে আক্রান্ত শিশুদের চিকিৎসা না করেন। 19টি ব্যাচের কফ সিরাপ বিক্রি নিষিদ্ধ করে দিয়েছে রাজস্থান সরকার। পরিবার সূত্রে জানা গিয়েছে, মৃত শিশুদের প্রত্যেকের বয়স 5 বছরের নিচে। আরও 10 জন শিশু এই কফ সিরাপ খেয়ে গুরুতর অসুস্থ। হাই নিউজ নেটওয়ার্ক।